শালা ছাগলের কিছু বলি রে। এই সব করছিস কি? ছেড়ে দে ছাগলটা মরে যাবে। কেন আব্বা তুমি তো বললে ছাগল মারতে, তার লাগি তো মারছি। এই তোকে ছাগল মেরে খেয়ে দিতে বলেছি, গলা টিপে ধরে মারতে বলিস নাকি? এক্ষুনি মরে গেলে যে অনেক টাকা জরিমানা লাগতো। তাহলে আব্বা আমার ভুল হয়ে গেছে। আর কত ভুল করবি? চল। আব্বা তুমি ঘাটে ধারে আসলে যে, কোন মাঠে যাবা? ওই পারে যাবো। আব্বা তুমি জানো না নাকি আমি সাঁতার জানিনি, এখন ঘাটে পানি বাড়ছে, আমি উপরে যাব কি করি? এই ঘাটে পানি বাড়ছে তো তোর কি? তুই পানির উপর দিয়ে হেঁটে যাবে নাকি? তুই যাবি নৌকো চড়ি? আব্বা তোমার পা ধরছি, তুমি আমাকে উপরে মাঠে নিয়ে যাও না, ডর করে তুমি আমাকে ডাঙা মাঠে নিয়ে চলো। তুমি বসে থাকবা, আমি তোমার সব কাজ করে দেবো। এই ডাঙ্গা মাঠে কোনো কাজ আছে নাকি? চ ওই পারের মাঠে। না আব্বা আমি যাব না, আমার খুব ভয় লাগছে। এই তোকে ভালোই ভালো বলছি, ওই পারের মাঠে যাবি কিনা তাই বল, না গেলে তোর বিয়ে দেবো না। দিব না, তাহলে চলো। আরে সর্বনাশ, অনেকদিন ঘুরে আসিনি, ভুঁইটা একেবারে জঙ্গল হয়ে গেছে রে। এই শফিক তুই ভুঁইটা ভালো করে সাফ কর, আমি ওই ভুঁইটা দেখে আসি কি। ঠিক আছে আব্বা তুমি যাও, এসে দেখবো ভুঁই চকচক করছে। কাজ আমাকে করতেই হবে, নাহলে আব্বা আমার বিয়ে দেবেন না। এমন ভাবে ভুঁই সাফ করবো যাতে আব্বা যেন আমার আজকেই বিয়ে দেয়। এই শফিক থাম থাম, করিস কি রে? তুই তো আমার এক যুগর ক্ষতি করে দিলি। ক্ষতি কেন করবো আব্বা? তুমি তো বললে ভুঁই সাফ করতে, তার লেগে আমি গাছ টাছ কেটে সব সাফ করছি। এই তোর কোনো সাধারণ জ্ঞান নাই? আমি তোকে শুকনো পাতা কাটতে বলেছি, আর তুই গাছের গুড়া কেটে বসে আসছি, আবার বলে বিয়ে করবে। চল বাড়ি।